নমস্কার ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা আজকের যে বিশেষ একটি মেডিসিন, ক্লাসিক্যাল আয়ুর্বেদিক মেডিসিন নিয়ে কথা বলবো। মেডিসিনটি মেনলি ঘৃত দিয়ে তৈরি, সঙ্গে আরও বেশ কিছু ইনগ্রিডিয়েন্টস থাকে। মেডিসিনটির নামই হচ্ছে পুনর্নবাদ্য ঘৃত। পুনর্নবাদ্য ঘৃত এমনই একটা উপকৃত মেডিসিন, যে মেডিসিনটি বিশেষ খুব গুরুত্বপূর্ণ কয়েকটি রোগের ক্ষেত্রে খুব ভালো ফলদায়ক। এখানে কি কি উপাদান দিয়ে তৈরি সেগুলো একটু বলে নিই। পুনর্নবা, বেল মূলের ছাল, পিপুল এবং ঘৃত, এগুলিকে একত্রিত করে বিশেষ পদ্ধতিতে এই আয়ুর্বেদিক মেডিসিনটি তৈরি করা হয়, পুনর্নবাদ্য ঘৃত। যে সকল কোম্পানি আয়ুর্বেদিক মেডিসিন তৈরি করে থাকেন তারা সবাই এই মেডিসিনটি তৈরি করেন, এবং যদি না করে থাকেন তাহলে অর্ডার দিয়ে এই মেডিসিন তৈরি করা যায়। আয়ুর্বেদিকের যে সকল মেডিসিন সচরাচর অ্যাভেলেবেল আপনারা কোনো মেডিসিন দোকানে পাবেন না, সেগুলি কিন্তু অবশ্যই আপনারা অর্ডার দিয়ে বানাতে পারবেন, তার জন্য বিশেষ ব্যবস্থা আছে। এবারে পুনর্নবাদ্য ঘৃত যে সকল রোগের ক্ষেত্রে আমরা উপকার পেয়ে থাকি সেগুলি নিয়ে একটু বলি। সেগুলি হলো সমস্যা, একটা বড় সমস্যা যেটা হচ্ছে কি গর্ভধারণ। এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি গর্ভধারণ ভীষণ একটা জটিল সমস্যা হয়ে উঠেছে, যা প্রায় বেশিরভাগ ক্ষেত্রে দম্পতিরা সন্তান ধারণে বিভিন্ন রকম প্রবলেম কিন্তু আসছে। তাতে মহিলাদের ক্ষেত্রে যে সকল প্রবলেম ফেস করতে হয়, সেই প্রবলেমগুলো কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, এবং তা সম্পূর্ণভাবে সারতে সময় লাগে। যাই হোক, সেই রকম আমাদের এই পুনর্নবাদ্য ঘৃত স্ত্রী মহিলাদের গর্ভধারণের ক্ষেত্রে যে সকল বাধা থাকে, যেমন ধরুন মিন্সের প্রবলেম, আগে পিছে, কম বেশি বিভিন্ন রকম প্রবলেম থাকে মিন্সের ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি সহযোগিতা করে থাকে। বা ডিম্বাশয়ের বিভিন্ন রকমের প্রবলেম থাকে, সেখানেও কিন্তু এটি কারেকশন করতে খুব ভালো সহযোগিতা করে থাকে। হরমোনের ডিসব্যালেন্সের ফলেও কিন্তু হয়ে থাকে, সেটাও কিন্তু এই মেডিসিনের সাহায্যে খুব উপকৃত পাওয়া যায়। এইরকম মহিলা সংক্রান্ত, মহিলাদের গর্ভধারণে যে সকল বাধা আসে সেই সকল বাধা দূর করার জন্য পুনর্নবাদ্য ঘৃত ভীষণ একটি ভালো একটা মেডিসিন। যাই হোক, আরও অনেক কারণ আছে, সেগুলি মোটামুটি আরও বিস্তারিত জানার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, এরপরে যে রোগের কথা বলবো সেটা হলো হিক্কা। আপনারা খুব ভালো করে জানেন, হিক্কা সাধারণত খুব কম মানুষের রোগের পর্যায়ে চলে যায়। হিক্কা দেখবেন একটু জল খেলেই কমে যায়, সেটা কিন্তু কোনো রোগ নয়, বা মাঝে মাঝে কখনো হয়, আবার অটোমেটিক ঠিক হয়ে যায়। কিন্তু যখন দেখা যায় যে সকল পেশেন্টের ক্ষেত্রে হিক্কা খুব বড় ধরনের সমস্যা, তখন কিন্তু এটা খুব বড় ধরনের সমস্যা এবং খুব বড় ধরনের জায়গায় পৌঁছে যায়, যার ফলে দেখা গেছে হসপিটালে ভর্তি পর্যন্ত হতে হয়, অনেকদিন ভর্তি থাকতে হয়, আরও অনেক কিছু বড় বড় চিকিৎসা করতে হয়। তা আমরা সেক্ষেত্রে বলবো যে হিক্কার ক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো একটি মেডিসিন। শ্বাসকষ্ট আপনারা খুব ভালো করে জানেন যে শ্বাসকষ্ট একটা বড় ধরনের কষ্টের মধ্যে পড়ছে। এই শ্বাসকষ্ট সারাবার জন্য খুব ভালো ট্রিটমেন্ট আয়ুর্বেদিকে আছে। বিভিন্ন কারণে যদিও বা শ্বাসকষ্ট হয়, বিভিন্ন রোগ থেকে আসে শ্বাসকষ্ট, এবং সেই সব রোগগুলিকে প্রশমিত করার জন্য আমরা কিন্তু খুব সুন্দরভাবে এই মেডিসিন সহযোগে আমরা কিন্তু সারাতে পারি আর সারাতে চাই।
এরপরে যে চিকিৎসার কথা বলবো সেটা হলো কাশি। অনেকেরই দেখবেন বহুদিনের পুরনো কাশি থাকে, যে কাশি সহজে সারতে চায় না, অনেক চিকিৎসা করার পরেও সারেনি। সেই রকম পুরনো কাশি, যদিও বা কাশি বিভিন্ন কারণে হয়ে থাকে, কিন্তু তাও সেক্ষেত্রে আমরা বলবো যে কাশি বিনাশ করার জন্য, কাশি সারাতে এবারে ধরুন কাশি রোগ যাদের বহুত পুরনো আছে তাদের সম্পূর্ণ সারাতে কিন্তু এই মেডিসিনটি খুব ভালো একটা মেডিসিন। এই রকম ছাড়াও আরও বেশ কিছু রোগের ক্ষেত্রে কিন্তু আমরা এই মেডিসিনটি ব্যবহার করে থাকি, খুব ভালো উপকৃত হয়ে থাকি। এইরকম কোনো রকম যদি বড় কোনো রোগের ক্ষেত্রে আপনারা সমস্যায় পড়ে থাকেন, তাহলে আমাদের ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব সেই সমস্যার সমাধান করার জন্য। আর আপনারা কিন্তু চিকিৎসার জন্য এবং মেডিসিনের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনলাইনে আমাদের চিকিৎসার ব্যবস্থা আছে, আমরা আপনাদেরকে যথাসম্ভব সমস্যার সমাধান করার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন এবং যথাবিহিত এই আয়ুর্বেদিক সংক্রান্ত যে নলেজ বৃদ্ধি করার জন্য আমাদের প্রচেষ্টা, সেটা কিন্তু আপনারা যতটা সম্ভব আপনারা চেষ্টা করবেন সেটা যাতে বৃদ্ধি পায়। নমস্কার, থ্যাংক ইউ, ধন্যবাদ।